Assalamu alaikum, dear students. Let's have another class today. Okay, you can see that the class for today is for class 9 and 10, and it's English second paper. And of course, it's a class on grammar part. You know, there are two parts in your English second paper. First one is grammar part for 60 marks. And the second part is for writing, 40 marks. Okay, let's have a class with your teacher, Shahidul Islam Sumon, Assistant Teacher English, Harimohan Govt High School, Cpapainawabganj. Okay, let's go to the question. Please look at the question here first. This is the direction of your question and how a question will set for your exam. Let's have the first the directive. What is the directive? Okay, here complete the following passage using suitable connectors. Following passage suitable connector, and 1 into 5 equal 5. Here there will be 5 marks for your question. What is the question? This is a passage and there are 5 gaps in this very passage, and you know these gaps should complete or should fill with the connectors, suitable connectors, right? So our today's class is on connectors topic. Here is the topic uses of connectors. Okay, let's go to the class. What is the connector? There is a definition of connectors. Connector, of course, connectors is বলতে বোঝায় সেই সকল ওয়ার্ডস অর ফ্রেজেস, রাইট, যেগুলো সেন্টেন্সে কনজাংশনে নাই কাজ করে এবং 2 বা ততোধিক ওয়ার্ডস, ফ্রেজ ও ক্লজকে যুক্ত করে, রাইট? দিস ইজ দ্য ডেফিনেশন অফ কানেক্টর্স. ওকে, what would be the connectors? What would be the connectors? There are several connectors in this for this chapter. A lot of connectors, right? So let's have the sum of the connectors, uses of some of the connectors for today. And it's a continuous class. Today is a class on connectors, and I think it should be the part 1, right? Okay, let's have a connector. Here is and. It's a most popular connector in English grammar, and its meaning is among, right? And its meaning is among. Okay, where we should use these very connectors. Okay, let's have a look on it. মাঝে বসে দুটি ওয়ার্ডস, ফ্রেজেস, ক্লজ ও সেন্টেন্স যুক্ত করে, দুটি বিষয় বা ব্যক্তিকে সাবজেক্ট হিসেবে যুক্ত করলে ওই বাক্যের ভার্ব প্লুরাল হয়, রাইট? Here is 2 things we should remember. Of course, and মাঝে বসবে এবং দুটি ওয়ার্ডস, ফ্রেজ, ক্লজ অথবা সেন্টেন্সকে যুক্ত করবে। এবং আরেকটা বিষয় কি দেখো, দুটি বিষয় বা ব্যক্তিকে সাবজেক্ট হিসেবে যুক্ত করলে ওই বাক্যের ভার্ব অবশ্যই প্লুরাল হবে, তাই না? তাহলে দুইটা যদি সাবজেক্টকে যুক্ত করে তাহলে অবশ্যই প্লুরাল হবে। লেটস হ্যাভ সাম এক্সাম্পলস হিয়ার. শিহাব and Hasib. There are 2 words. These 2 words is for subject of the sentence. Okay, Hasib and Shihab. Here is the verb are, right? Here the use of and is connecting two very subject. We can call also noun, right? Okay, and the verb is are, very good players. So and is the connectors for using 2 very words. It may be subjects. Okay, I am fond of reading magazines and playing cricket. Okay, this is another example of using and. Here is the and. Okay, if you look at these very connectors, and before the connectors and after the connectors, here playing cricket is a phrase, right? Playing cricket is a phrase, and reading magazine, there are 2 phrases, and these very 2 phrases are very similar. So here the connector and is connecting the 2 very phrases, right? Okay, next, another example is for you.
he studied hard and made a good result, right? This is a sentence, and you know, and is here, right? And is here, okay. He studied hard, okay, he studied hard, সে কঠোর পড়াশোনা করেছিল, and made a good result, এবং ভালো একটা রেজাল্ট করেছিল. Here are two very clauses. He studied hard is a clause, and made a good result, it's another clause, and these very clauses are connecting with a very connector, and it's and, right? So and is connecting to clauses also. And last part of this example is here, my friend Amit helped me, right? Okay, this is a sentence, or this is a clause, and is a connector for this sentence, and I became very pleased, এবং আমি খুব খুশি হলাম. আমার বন্ধু অমিত আমাকে সাহায্য করেছিল এবং আমি খুব খুশি হয়েছিলাম, রাইট? Here there are two clauses or two sentences, and these very sentences are connecting with the very word, you know, and. So and is here the connector, okay? So you can see that and is a connector, and it can join two words, two phrases, two clauses, or two sentences also, right? Okay, then let's go to the another connector, okay, as well as. It means among, right? There's a basic difference between and as well as, right? Though these very connectors means the same. And মানেও দেখো এদিকে and মানে এবং, আবার as well as মানেও কিন্তু এবং, কিন্তু এই দুইটা কানেক্টরসের একটা বেসিক পার্থক্য আছে. দেখো এখানে বাক্যের মাঝে বসে, অ্যান্ডও বাক্যের মাঝে বসবে, বাট কিন্তু দুটি বিষয় বা ব্যক্তিকে সাবজেক্ট হিসেবে যুক্ত করলে ওই বাক্যের যে ভার্বটা হবে সেটা আসলে ভার্বটা সিঙ্গুলার হবে. তোমাদের মনে আছে কি, দুইটা সাবজেক্টকে যদি অ্যান্ড যুক্ত করে তাহলে সেই বাক্যের ভার্বটা হবে প্লুরাল, কিন্তু দুইটা সাবজেক্টকে যদি অ্যাজ ওয়েল অ্যাজ যুক্ত করে, তাই না, দুটো সাবজেক্টকে যদি অ্যাজ ওয়েল অ্যাজ যুক্ত করে তাহলে ভার্বটা হবে প্লুরাল, তাই না, সরি সিঙ্গুলার. অ্যান্ডের ক্ষেত্রে প্লুরাল, আর হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজের ক্ষেত্রে সিঙ্গুলার. ওকে, লেটস হ্যাভ সাম এক্সাম্পলস. ওকে, হি, here is a subject he, and as well as is here the connectors, and his four brothers, right, another subject. Okay, there are two subjects, and the as well as is here the connectors. He একটা সাবজেক্ট অ্যাজ ওয়েল অ্যাজ কানেক্টর, এবং দেখো হিজ ফোর ব্রাদার্স, রাইট, দুইটা সাবজেক্ট. তাহলে এখানে দেখো হি এবং তার হিজ ফোর ব্রাদার্স, এই দুটো সাবজেক্ট যুক্ত হয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে, এবং দেখো ভার্বটা কিন্তু হয়ে গেছে ওয়াজ, দ্যাট মিনস সিঙ্গুলার, রাইট, ভার্বটা হয়ে গেছে ওয়াজ. এটাই হচ্ছে বেসিক পার্থক্য. কিন্তু এখানে যদি আমরা অ্যাজ ওয়েল অ্যাজের জায়গায় অ্যান্ড ব্যবহার করতাম, এখানে ভার্বটাকে অবশ্যই প্লুরাল হতে হতো, তাই না, বা ভার্বটা অবশ্যই প্লুরাল হতো. ওকে, আরেকটা এক্সাম্পলের দিকে আমরা দেখি. দ্য ম্যানেজার, দেখো একটা সাবজেক্ট দ্য ম্যানেজার পাচ্ছি, এবং আমরা দেখো অ্যাজ ওয়েল অ্যাজ পাচ্ছি. অ্যাজ ওয়েল হচ্ছে আমাদের এখানে কানেক্টর, তাই না, কানেক্টর, এবং দ্য আদার এমপ্লয়ি অফ দিস ব্যাঙ্ক, তাহলে এই ব্যাংকের অন্যান্য এমপ্লয়িগুলোও, তাহলে এটা একটা সাবজেক্ট. তো ম্যানেজার একটা সাবজেক্ট, অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে যুক্ত হচ্ছে আদার এমপ্লয়িজ অফ দিস ব্যাঙ্ক, অন্যান্য ব্যাংকের অন্যান্য কর্মচারীরাও. আবার এখানে গিয়ে দেখো তাহলে হচ্ছে ওয়াজ, তাই না, ভার্বটা হচ্ছে সিঙ্গুলার. তাহলে মনে রাখতে হবে আমাদের অ্যান্ড এবং অ্যাজ ওয়েল অ্যাজের মধ্যে বেসিক পার্থক্যটাই হচ্ছে, দুইটা অর্থই কিন্তু একই, কিন্তু পার্থক্যটা হচ্ছে দুইটা সাবজেক্ট যুক্ত করলে অ্যাজ ওয়েল অ্যাজের ক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, আর অ্যান্ডের ক্ষেত্রে প্লুরাল ভার্ব গ্রহণ করবে. চলো আমরা আরেকটা কানেক্টরের ব্যবহারের দিকে একটু লক্ষ্যপাত করি. অরের ব্যবহার, অথবা নতুবা এরকম ধরনের একটা অর্থ প্রকাশ করে, এবং এটার ব্যবহারটা মূলত হচ্ছে বিপরীতধর্মী অর্থ বোঝায়, এবং এমন দুটি ক্লজকে যুক্ত করে, তাই না, যুক্ত করে মাঝে বসে আসে, মাঝে বসবে, অবশ্যই মাঝে বসবে, এবং অর্থটা হচ্ছে বিপরীতধর্মী অর্থ প্রকাশ করবে, এরকম দুটি ক্লজকে সংযুক্ত করবে ওকে, আরেকটা বিষয় দেখো, দুটি শব্দকে যুক্ত করতেও ব্যবহৃত হয়, মানে শুধু যে দুটি ক্লজকে যুক্ত করতে ব্যবহার করা হবে তা কিন্তু না, দুটি শব্দ যুক্ত করতেও কিন্তু ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে এদের একটিকে নির্দেশ করা হয়, মানে দুটো শব্দকে যখন বা দুটো নাউনকে বা সাবজেক্টকে যখন যুক্ত করবে তখন এর মধ্যে যে কোনো একটাকে নির্দেশ করা হবে, তাই না. তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি. চলো, স্টাডি অ্যাটেন্টিভলি, দেখো স্টাডি অ্যাটেন্টিভলি, আর আমাদের এখানে মাঝে এই যে ওয়ার্ড পাচ্ছি, আমাদের কানেক্টর হিসেবে ওয়ার্ড পাচ্ছি, তাহলে ওয়ার্ড ইউ উইল ফেল ইন দ্য এক্সামিনেশন, তাই না. তাহলে পড়াশোনা করো মনোযোগ সহকারে, আসলে মনোযোগ সহকারে পড়াশোনা করলে তো ভালো কিছু করার কথা, পরীক্ষায় পাশ করার কথা, বা হচ্ছে ভালো ফলাফল করার কথা, কিন্তু দেখো ওয়ার্ড দিয়ে যুক্ত হয়ে ইউ উইল ফেল ইন দ্য এক্সামিনেশন, তুমি পরীক্ষায় ফেল করবে, সম্পূর্ণ বিপরীতধর্মী একটা আইডিয়াকে প্রকাশ করা হচ্ছে. তাহলে আমরা এখানে কানেক্টর হিসেবে ওয়ার্ড ব্যবহার করছি. ওকে, নাফিজ অর লিমন উইল অ্যাটেন্ড দ্য প্রোগ্রাম, তাই না, নাফিজ অর লিমন, দেখো এখানে কিন্তু আমাদের আরেকটা কানেক্টর হিসেবে পাচ্ছি আমরা ওরকে,
এবং এখানে নাফিস এবং লিটন দুইটা সাবজেক্টকে বা দুইটা নাউনকে যুক্ত করেছে, তাই না? উইল অ্যাটেন্ড দ্য প্রোগ্রাম। দেখো এখানে আমাদের কী হচ্ছে, দুইটা সাবজেক্টকে যুক্ত করার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। তার মানে অর দিয়ে যখন দুটো সাবজেক্ট ব্যবহৃত হবে তখন দুটির মধ্যে যে কোনো একটাকে বোঝানো হবে, হয় নাফিস না হলে লিমন উইল অ্যাটেন্ড দ্য প্রোগ্রাম, তাই না? এই ধরনের বিষয়গুলোকে এই যে এখানে ব্যবহার করা হয়েছে কি, তবে সেক্ষেত্রে এদের একটিকে নির্দেশ করা হয়। তাহলে বুঝতেই পারছো অরের ব্যাপারটা। চলো আমরা বাটটা একটু দেখে নিই। বাট কিন্তু অর্থে ব্যাট ব্যবহার করা হবে, এটাও কিন্তু অরের মতোই ব্যবহার, দেখো কিন্তু বিপরীতধর্মী অর্থ বোঝায় এমন দুটি ক্লজকে যুক্ত করার জন্য মাঝখানে বাট ব্যবহার করবো আমরা, তাই না? তাহলে হি ওয়ান্টস টু হেল্প দ্য পোর, দেখো বাক্যটা আমরা শুরু করছি একটা এক্সাম্পল। হি ওয়ান্টস টু হেল্প দ্য পোর, সে গরিবকে সাহায্য করতে চায়, সে গরিবকে সাহায্য করতে চায়, বাট লক্ষ্য করো বাট কানেক্টরস হিসেবে হি হ্যাজ নো ভাস্ট রিসেস। এটা একটু ভালো করে খেয়াল করো, ভাস্ট রিসেস শব্দটার দিকে, এই রিচ মানে আসলে আমরা জানি ধনী, কিন্তু এখানে যখন রিচেস হয়ে যাচ্ছে তখন আসলে সম্পদ হচ্ছে, তাই না? সম্পদ বা টাকা পয়সা অর্থ কড়িকে বোঝানো হচ্ছে রিচেস দিয়ে। তো এখানে দুটো আইডিয়া দেখো, সে গরিবকে সাহায্য করতে চায়, আবার বলা হচ্ছে বাট দিয়ে যুক্ত করে হি হ্যাজ নো ভাস্ট রিসেস। আসলে এটা নো না হয়ে নট হওয়া উচিত, নট ভাস্ট রিসেস, কিন্তু তার যথেষ্ট সম্পদ নাই, তাই না? তাহলে দুইটাই বিপরীত, এটা সে সাহায্য করতে চায় কিন্তু তার যথেষ্ট সম্পদ নাই। এই ধরনের বিপরীতধর্মী দুটো আইডিয়াকে, দুটো ক্লজকে সংযুক্ত করার জন্য আমরা কিন্তু বাট ব্যবহার করছি, তাই না? আবার অনেক সময় তোমরা শুনে দেখবা যে কি লোকটি গরিব কিন্তু সৎ, তাই না? যে কিন্তু চলে আসে, খুব পপুলার সেন্টেন্স ওইটা। আবার দেখো হি ওয়েন্ট টু স্কুল বাট ফেল টু অ্যাটেন্ড দ্য ক্লাসেস। দেখো তার স্কুলে যাওয়ার উদ্দেশ্যটা কি? স্কুলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সে ক্লাসে যোগদান করবে। দেখো সেই স্কুলে গেল, ক্লাসটা দেখো সেই স্কুলে গেল কিন্তু ফেল টু অ্যাটেন্ড দ্য ক্লাসেস, কিন্তু ক্লাসে পার্টিসিপেট করতে সে ব্যর্থ হলো, অংশগ্রহণ করতে সে ব্যর্থ হলো। তাহলে দুইটা বিপরীত আইডিয়াকে আমরা যখন একসঙ্গে যুক্ত করব তখন আমরা কী ব্যবহার করছি? বাট ব্যবহার করছি কানেক্টর হিসেবে। ওকে, তারপরে দেখো অ্যাজ, আমাদের অ্যাজ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কানেক্টরস, এবং এটা একটু ভালো করে খেয়াল করতে হবে। প্রথমে বসলে যেহেতু ডট ডট সেহেতু অর্থ প্রকাশ করে, আর অ্যাজ যখন মাঝে বসবে, দেখো এটা একটা এমন কানেক্টরস যেটা প্রথমেও বসতে পারে, মাঝে বসতে পারে। আর যদি মাঝে বসে দেখো অর্থ প্রকাশ করবে রূপে, হিসেবে, যেহেতু, কারণ অর্থ প্রকাশ করবে। এই ধরনের অর্থ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অর্থ প্রকাশ করে। তো চলো আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করে নিই। দেখো অ্যাজ, এখানে আমরা কানেক্টর পাচ্ছি আজকে, কানেক্টর, তাই না? তাহলে অ্যাজ রাহাত ওয়াজ এ ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, একটু ভালো করে যদি অর্থ করো তাহলে বুঝতে পারবা। প্রথমে বসেছে, তাই না? প্রথমে বসলে যেহেতু ডট সেহেতু অর্থ প্রকাশ করবে। তাহলে যেহেতু রাহাত ওয়াজ এ ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, যেহেতু রাহাত খুব মেধাবী শিক্ষার্থী ছিল বা ছাত্র ছিল, হি মেড এ গুড রেজাল্ট, সেহেতু সে ভালো ফলাফল করেছে। তাহলে এই কমার স্থানে আমাদের এই যে সেহেতু অর্থটা মিন করতে হবে, তাই না? তাহলে দেখো যেহেতু রাহাত ভালো স্টুডেন্ট ছিল সেহেতু সে ভালো ফলাফল করেছিল। তার মানে আমাদের এটা একটা ধারাবাহিক প্রসেস, আমাদেরকে একটার সঙ্গে আরেকটা সম্পৃক্ত থাকবে, দুটো ক্লজ যুক্ত হচ্ছে বাক্যের প্রথমে বসে। তারপরে আবার দেখো এই বাক্যের মাঝখানে অ্যাজ বসিয়েছি, তাই না? তাহলে দেখো দ্য ডিসি অ্যাটেন্ডেড দ্য সেরেমনি, অনুষ্ঠানে ডেপুটি কমিশনার, তাই না? ডেপুটি কমিশনার কী করেছিল? যোগদান করেছিল অ্যাজ হিসেবে। কী হিসেবে যোগদান করেছিল? দেখো দ্য চিফ গেস্ট, তাই না? এটা সিম্পলি চিফ গেস্ট। তো এখানে একটা বিষয় আমি তোমাদেরকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে অ্যাজ, এই বাক্যের ক্ষেত্রে অ্যাজ হচ্ছে কনজাংশন, হ্যাঁ? আর এই বাক্যের ক্ষেত্রে অ্যাজ কিন্তু কনজাংশন হিসেবে আর থাকছে না, সেটা কিন্তু হয়ে যাচ্ছে প্রিপোজিশন, তাই না? আবার দেখো কিন্তু এটা কানেক্টর, তাই না? এটা প্রিপোজিশন হলেও কিন্তু এখানে এটা কানেক্টরই থাকছে, কানেক্টর ছাড়া কিন্তু হচ্ছে না। ওকে, আবার দেখো অমিত ডিড নট গো আউট, অমিত বাইরে গিয়েছিল না। অ্যাজ, যেহেতু, এটা যদি শুধুমাত্র যেহেতু হি ওয়াজ ইল, যেহেতু সে অসুস্থ ছিল, তাহলে অমিতের বাইরে না যাওয়ার কারণটা হচ্ছে সে অসুস্থ থাকা, তাই না? তাহলে দেখো এখানে আমাদের মাঝখানে বসছে এবং যেহেতু অর্থ প্রকাশ করছে, আর এখানে আবার হিসেবে অর্থ প্রকাশ করছে, তাই না? এরকম ধরনের অর্থ প্রকাশ করছে। তো অ্যাজ এমন একটা কানেক্টর, তাহলে সেটা হচ্ছে বাক্যের মাঝে বসতে পারে, বাক্যের প্রথমেও বসতে পারে। ওকে, আমরা চলো আর একটু সিন্সের ব্যাপারটা দেখি। অনেকটা অ্যাজের মতো করেই ব্যবহৃত হয়। প্রথমে বসলে যেহেতু সেহেতু একই রকম ব্যবহার হবে অ্যাজের মতো করেই, আর মাঝে বসলে যেহেতু, কারণ, থেকে, গুরুত্বপূর্ণ একটা তথ্য হচ্ছে থেকে অর্থ প্রকাশ করে অনেক সময় সিন্স। তাহলে দেখো সিন্স আই ওয়েন্ট টু খুলনা ফর 3 days, যেহেতু আমি খুলনায় গিয়েছিলাম 3 দিনের জন্য, সেহেতু, তাহলে এখানে আমাদেরকে সেহেতু অর্থটা নিয়ে আসতে হবে। আই কুড নট টেক দ্য ক্লাস, আমি ক্লাসটা গ্রহণ করতে পারিনি বা ক্লাসটা নিতে পারিনি, তাই না? পরের উদাহরণটা দেখো রিয়াদ কুড ভিজিট দ্য সি বিচ সিন্স, রিয়াদ কুড ভিজিট দ্য সি বিচ, রিয়াদ হচ্ছে সি বিচটা ভিজিট করতে পেরেছিল, সিন্স, যেহেতু হি
ওয়েন টু কক্সবাজার, যেহেতু সে কক্সবাজারে গিয়েছিল। আসলে কক্সবাজারে গেলে সে সি বিচটা পরিদর্শন করতে পারবে বা ভিজিট করতে পারবে, সেটাই বিষয় আর কি। এই জন্য আমাদের কি হচ্ছে অ্যান্ড অ্যাজ, দেখো সিন্স বসছে আমাদের এখানে প্রথমে। তো এই দুইটা সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাজের মতো করেই ব্যবহার করতে পারি এবং অ্যাজও বসাতে পারি, এগুলোতে কোনো সমস্যা নাই। দেখো ইট ইজ 5 years, এই যে দেখো সিন্স উই মেট, মানে আমাদের 5 বছর হয়ে গেল যখন আমরা সর্বশেষ দেখা করেছিলাম, বা আমাদের দেখা করা 5 বছর হয়ে গেল, তাই না? তো এখানে দেখো সিন্সের ব্যবহার চলে আসছে। আবার দেখো ইট হ্যাজ বিন রেনিং, এখানে থেকে অর্থে দেখো এখানে আমাদের ব্যবহার করছি সিন্স। ইট হ্যাজ বিন রেনিং সিন্স মর্নিং, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে বুঝতে পারছো এখানে থেকে অর্থে আমরা একটা কানেক্টরস ব্যবহার করছি সিন্স মর্নিং। তাহলে এই কানেক্টরসে কিন্তু এখানে আসলে দেখো কনজাংশন না, তাই না? এই কানেক্টরসটা হয়ে যাচ্ছে প্রিপোজিশন। তো অনেক ক্ষেত্রে আমরা অনেক প্রিপোজিশনগুলো কানেক্টরস হিসেবে ব্যবহৃত হয়। ওকে, বিকজের ব্যাপারটা দেখো, বিকজ হচ্ছে কারণ, কারণ অর্থে বাক্যের মাঝে বসে, খুবই সহজ ব্যবহার। দেখো হি ক্যানট বাই দ্য কার বিকজ, সে কারটা কিনতে পারে না। কারণ কি? সে কারটা না কিনতে পারার কারণ হচ্ছে হি হ্যাজ নট ইনাফ মানি, তার কোনো যথেষ্ট টাকা নাই। আবার দেখো হি কুড নট স্লিপ বিকজ হি ওয়াজ ইল, সে ঘুমাতে পেরেছিল না কারণ সে অসুস্থ ছিল। দেখো এখানে কারণ অর্থে কারণ নির্দেশে আমরা বিকজ ব্যবহার করতে পারি। ওকে, তারপরে ইফের ব্যাপারটা তোমরা অবশ্যই জানো, ইফের ব্যাপারটা অনেক দিন থেকে শিখে আসছো। ইফ মানে বাক্যের প্রথমে বসলে যদি আর তবে অর্থ প্রকাশ করবে, আর বাক্যের মাঝে বসলে যদি অর্থ প্রকাশ করবে। তবে ইফের ক্ষেত্রে আমরা কিছু শর্ত পাই, তাই না? শর্তগুলো মেনটেন করতে হয় ইফের ক্ষেত্রে, এবং তোমরা সেই শর্তগুলো সম্পর্কে জানো। যেমন ধরো ইফের প্রথম শর্ত হচ্ছে ই প্লাস প্রেজেন্ট টেন্স হলে ফিউচার টেন্স হবে পরেরটা, তাই না? যেমন ধরো ইফ ইউ রিড মোর ইউ উইল লার্ন মোর। খুব সহজভাবে আমরা ইফের সেকেন্ড কন্ডিশন হচ্ছে ই প্লাস পাস্ট টেন্স হলে পরের অংশে হবে সাবজেক্ট, উড কুড মাইট হবে। এখানে দেখো এখানে উড দিয়েছি আমি, উড কুড মাইট হতে পারে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আই নিউ হিজ অ্যাড্রেস, ইফ আই নিউ হিজ অ্যাড্রেস, যদি আমি তার ঠিকানা জানতাম, আই উড মেট হিম, আমি তার সঙ্গে দেখা করতাম, তাই না? আর ইফের থার্ড কন্ডিশনটা খেয়াল করো, ইফের থার্ড কন্ডিশন হচ্ছে পাস্ট পারফেক্ট যদি টেন্স হয়, পরের অংশ হবে সাবজেক্ট, উড হ্যাভ, কুড হ্যাভ, মাইট হ্যাভ, আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে দেখো ইফ উই হ্যাড গোন দেয়ার, আমরা যদি সেখানে যেতাম তাহলে কি হবে? তবে উই উড হ্যাভ নোন দ্য অ্যাফেয়ার, তাই না? আমরা বিষয়টা জানতে পারতাম। তাহলে এখানে উড হ্যাভ আছে, উড হ্যাভের জায়গায় অনেক সময় কুড হ্যাভ, মাইট হ্যাভ আমরা এগুলো ব্যবহার করতে পারি। আর দেখো ইফের ক্ষেত্রে আনলেসটা মনে করা হয় ইফের নেগেটিভ অর্থে আনলেস ব্যবহার করা হয়, মানে ইফের নেতিবাচক অর্থে আনলেস ব্যবহার করা হয়। ইফের মতোই ব্যবহার হবে। আর অর্থটা হচ্ছে বাক্যের প্রথমে বসলে যদি না অর্থ প্রকাশ করবে, আর মাঝে বসলে যদি, প্রথমে বসলে দেখো যদি ডট না, মানে পরে গিয়ে না অর্থ, তাই না? যদি ডট না, আর মাঝে যদি বসে আনলেস, তাহলে যদি না অর্থ প্রকাশ করবে একসঙ্গেই। তো খেয়াল করে দেখো, ভালো করে একটু লক্ষ্য করো। আনলেস আল্লাহ ক্রিয়েটেড মি, যদি আল্লাহ আমাকে সৃষ্টি না, এখানে আসে না হবে, যদি আল্লাহ আমাকে সৃষ্টি না করতেন, আই উড নো নাথিং, আমি কিছুই জানতে পারতাম না। তো এখানে দেখো উড, কুড, মাইট যে কোনো একটা ব্যবহার করতে পারো তুমি, বা এক্ষেত্রে তো তোমাদের প্রশ্নে দেওয়াই থাকবে, প্রশ্নে ফাঁকা জায়গাটা থাকবে তোমার এইখানে আনলেস, তুমি আনলেস ব্যবহার করছো কিনা কানেক্টর হিসেবে সেটা দেখতে চাইবে আর কি। ইউ মে ফেল ইন দ্য এক্সাম, তুমি পরীক্ষায় ফেল করতে পারো, আনলেস যদি না, তাহলে বাক্যের প্রথমে মাঝে যদি বসে তাহলে অর্থ হবে যদি না, যদি না ইউ স্টাডি হার্ড, যদি না তুমি ভালো পড়াশোনা করো বা কঠোর পড়াশোনা করো। এই ধরনের অর্থগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু ইফের নেগেটিভ হিসেবে আনলেসকে ব্যবহার করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের শেষ একটা কানেক্টরস আজকে শিখবো, শেষ কানেক্টর শিখবো আজকে। দেখো অ্যাজ ইফ এবং অ্যাজ দো, এটা যেন অর্থে বাক্যের মাঝে বসবে, তাই না? যেন অর্থে বাক্যের মাঝে, অ্যাজ ইফ মনে রাখো, অ্যাজ ইফ, অ্যাজ দো দুইটা আলাদা কিছু না, একই অর্থে একই কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়, শুধু রূপটা আলাদা দেখতে পাচ্ছ। যেন অর্থে অবাস্তব ঘটনা বর্ণনা করতে বাক্যের মাঝে বসে, কোনো অবাস্তব ঘটনা, এক্ষেত্রে কিন্তু একটা টেন্স ফলো করে, একটু ভালো করে খেয়াল করে দেখো ভালো করে। এখানে অ্যাজ ইফ, অ্যাজ দো যদি মাঝে বসে তাহলে টেন্স ফলো করে, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি পূর্বে থাকে অ্যাজ ইফ, অ্যাজ দো এর আগে, পরেরটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এবং প্রথমেই যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে এবং অ্যাজ ইফ, অ্যাজ দো মাঝে থাকে, তাহলে পরেরটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এই দুইটা টেন্সকে আমাদের একটু ফলো করতে হবে এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে। তুমি অ্যাজ ইফ, অ্যাজ দো বসাবে কি না আগে পিছিয়ে যদি একটু টেন্সগুলো খেয়াল করো তাহলে বুঝতে পারবা। দেখো হি টক্স, সে কথা বলে, বুঝতে পারছো হি টক্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অ্যাজ দো আছে, তাই না? যে কনজাংশন হিসেবে আমরা পাচ্ছি বা কানেক্টর হিসেবে আমরা পাচ্ছি অ্যাজ দো। হি নিউ এভরিথিং, দেখো এটা হচ্ছে হি নিউ এভরিথিং, ভার্বের দিকে তাকিয়ে বুঝতে পারছো পাস্ট ইনডিফিনিট টেন্স। তার মানে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট আছে আর অ্যাজ দো এর পরে পাস্ট ইনডিফিনিট, আমাদের বাক্যটা ঠিক থাকলো। প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট, এটা দেখে বুঝতে পারছো যে কি টেন্স ফলো করে অ্যাজ দো বা অ্যাজ ইফ। তুমি এখানে অ্যাজ ইফ আছে, তোমার প্রশ্নে যদি অ্যাজ দো আছে, অ্যাজ ইফ বসাও তাও কোনো সমস্যা নাই, উত্তরটা হয়ে যাবে। দেখো শি ওয়েপ্ট, তাহলে উইফ মানে কাদা, উইফ থেকে দেখো পাস্ট ফর্ম হয়ে গেছে ওয়েপ্ট, শি ওয়েপ্ট, সে কেঁদেছিল। অ্যাজ ইফ যেন, শি হ্যাড বিন চাইল্ড, হ্যাড বিন এ চাইল্ড, যেন সে একজন শিশু, তার মানে সে শিশুর মতো করে কেঁদেছিল। লক্ষ্য করো এখানে টেন্সটা একটু পার্থক্য, একটু টেন্সটা লক্ষ্য করো সিরিয়ালটা।
শি ওয়েভড পাস্ট ইনফিনিটেন্স এবং শি হ্যাড বিন এ চাইল্ড পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে বুঝতে পারছো পাস্ট ইনফিনিট হলে অ্যাজ ইফ অ্যাজ দো এর পরে পাস্ট পারফেক্ট হয়। তাহলে আমাদের এই ক্ষেত্রে টেন্সটাও কিন্তু একটু ফলো করতে হবে, ঠিক আছে? অর্থটা যেমন জরুরি তেমন এখানে কিন্তু আমাদের ব্যাকের স্ট্রাকচারটা বা টেন্সটাও ফলো করা কিন্তু জরুরি। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের ক্লাসের বিষয় তোমাদের কানেক্টর পার্ট 1 এবং এইটুকু আজকে আমাদের ক্লাসের বিষয় ছিল। এখন তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক রাখছি, একটু হোমওয়ার্কটা তোমরা দেখে নিতে পারো। তোমরা ভিডিও দেখার সময় পজ করে এই হোমওয়ার্কটা কমপ্লিট করতে পারো, হ্যাঁ, দিয়ে প্রয়োজনে শেয়ার করতে পারো। কমেন্ট বক্সে তোমরা বিষয়গুলো উত্তরগুলো লিখে দিতে পারো, আমি চেষ্টা করব তোমাদের এগুলো উত্তরগুলো কারেকশন করে দেওয়ার। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই তোমাদের। আর আমার সঙ্গে আজকে ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার বিষয়ে তোমাদের